वालेकुम सुप्रिय शिक्षार्थी आशा करी तुम्हारा खूब भलो आसो हमारा भलो आसी आज हमें तुम्हारे एक क्लस नहीं क्लसटा हे 2018 साल शिक्षा सम्पन्न परीक्षार इंग्रेजी प्रश्न सल्व क्लस आज के विषय नहीं कथा बोलो एक हे अन्सार टू द क्वेश्चन नंग 9 अपरटी हे अन्सार टू द क्वेश्चन नंग 12 তাহলে আজকে আমরা দুইটা কোশ্চেন নিয়ে সলভ করতেছি একটা অ্যানসার টু দ্য কোশ্চেন নং 9 অপরটি হচ্ছে অ্যানসার টু দ্য কোশ্চেন নং 12 তোমরা খুব মনোযোগ সহকারে এই ক্লাসটি উপভোগ করো এবং খাতা কলম নিয়ে বসে যাও দেখবে তোমরাও অনেক সুন্দর পারবে চলো আমরা শুরু করি অ্যানসার টু দ্য কোশ্চেন নং 9 অ্যানসার টু দ্য কোশ্চেন নং 9 এটা আমাদের ডব্লিউএস ওয়ার্ড পাঁচটা থাকে 5 দুগুণে 10 10 নম্বর আমাদের খুব গুরুত্ব সাথে এই পাঁচটা প্রশ্নের উত্তর দিতে হবে একটু এদিক সেদিক হয়ে গেলে এই সমস্যা দেখো এখানে আমাদের প্রথম কোশ্চেনটা হচ্ছে মারিয়া গেটস আপ আর্লি তাহলে আমাদের কোশ্চেন তৈরি করতে হবে যেহেতু সাবজেক্টের নিচে দাগ আছে তাহলে লিখতে হবে হু হু গেটস আপ আর্লি हू गेट्स आप आर्लि शेषे एक क्वेश्चन मार्क दीते हैं जानी सबजेक्टर नीचे जदि को दाग थे से हो बसाले प्रश्न उत्तर हो जाए मैं सेंटेंस थी प्रश्न हो जाए एरपर लाइन देखो ताहसान गेट्स आप एट 6 AM ताहसान सकाल 6 घूमती उठे ये हमारे प्रेजेंट इंडिफिनिट टेंस एखे तुम्हार अंडारलाइन करा समय नीचे जो अंडारलाइन करा थे बोलते परि क्या प्रश्न तैरि करते कौन कौन इंग्लिश की हन हन बसाल एखे जेहेतु ये बार्बर साथ एस बाई एर जो आवश्य डास बसा हन डास ताहसान हन डास ताहसान गेट आप एन और गेट्स है ना गेट आप शेषे प्रश्नबोधक चिन्ह हन डास ताहसान गेट आप परवर्ती प्रश्न जा देखो एखे लेखा आदनान इज 10 years ओल्ड आदनान इज 10 years ओल्ड एन अंडारलाइन करा 10 years अवश्य जानी तुम्हारे एक नियम शिखाना हो काउंटेबल नाउन हाउ बसे अनकाउंटेबल नाउने हाउ मास बसे এখন আমরা যেহেতু এখানে লিখছি আদনান ইজ 10 ইয়ার্স ওল্ড আমরা এটা যখন সলভ করব তখন হাউ ওল্ড ইজ আদনান হাউ ওল্ড ইজ আদনান আদনানের বয়স কত আমাদের প্রশ্ন উত্তর হয়ে গেল হাউ ওল্ড ইজ আদনান এর পরবর্তী প্রশ্ন যাও সি ওয়ার্কস ইন এ ব্যাংক से बैंके चाकरी करे अथवा बैंके काज करे एखाने देखते अंडारलाइन करा से इन ए बैंक अबजेक्टर नीचे दाग आछे ताहले एटा एकटा स्थान स्थान थाकले अवश्य आमरा कि करब हायर बसाबो हायर भार्बेर साथे एसेछे ताहले डास होबे हायर डास शी वार्क Where does she work? से कोथाय काज करे आमादेर उत्तर होच्छे she works in a bank आबार जोदि आमरा बोली से बैंके चाकरी करे बा बैंके काज करे बैंके नीचे दाग आछे ताहले where does she work आमादेर प्रश्न उत्तर तैरी हये गेलो They go to school by bus ताहले किभाबे जाय how प्रेजेंट इंडिफिनिट टेंस एवं भार्बेर साथे एस बाई एर जोग नाय आबार एदिके सबजेक्ट प्लुराल ताहले डू आसबे हाउ डू दे गो टू स्कूल तारा किभाबे विद्यालये जाय आमी आरेकबार तोमादेर बोले दिच्छी मारिया गेट्स आप आर्लि अंडारलाइन करा आछे मारियार नीचे ताहले हु गेट्स आप आर्लि ताहसान गेट्स आप एट 6 AM समय नीचे दाग व्हेन डज ताहसान गेट आप आदनान इज 10 years ओल्ड हाउ ओल्ड इज आदनान हाउ ओल्ड इज आदनान शी वार्कस इन ए बैंक व्हेयर डज शी वार्क से कोथाय चाकरी करे
They go to school by bus. How do they go to school? How do they go to school? এখন আমরা চলে যাই answer to the question নং 12. Answer to the question নং 12. তুমি জানো 12 নং প্রশ্নে আমাদের রিয়ারেন্স থাকে। সেই রিয়ারেন্স গুলো একটু ঠান্ডা মাথায় যদি আমরা একটু ভেবেচিন্তে উত্তরগুলো করি, আমরা এখানে সম্পূর্ণ কারেক্ট করতে পারি। চলো দেখি আমরা এখানে কি আছে। Day is a spring beautiful. আমাদের খুব মনোযোগ সহকারে এই লাইনগুলো পড়তে হবে। প্রত্যেকটার মধ্যে কমা আছে, ডে এর পরে কমা, ইটস এর পরে কমা, এর পরে কমা, স্প্রিং এর পরে কমা, বিউটিফুল এর পরে ফুল স্টপ। এটা আমাদের একটা অ্যাসারটিভ সেন্টেন্স। তাহলে আমরা আগে প্রথম সাবজেক্টটা নিই, ইট। ইটস এ বিউটিফুল বিউটিফুল স্প্রিং ডে। ইটস এ বিউটিফুল স্প্রিং ডে, এটা বসন্তের একটি সুন্দর দিন। পরবর্তী প্রশ্ন দেখো, আইল্যান্ড দা ইজ হোয়ার। এখানে একটা তোমাকে বুদ্ধি খাটাতে হবে, সেটা কি, যেহেতু ডব্লিউ এস ওয়ার্ড আছে, সাহায্যকারী ভার্ব আছে এবং একটা জায়গা নাম আছে, তাহলে অবশ্যই তোমাকে এখানে একটা প্রশ্ন তৈরি করতে হবে। প্রশ্ন তৈরি করতে গেলে অবশ্যই তোমাকে শেষে একটা প্রশ্নবোধক চিহ্ন দিতে হবে। এখানে কিন্তু প্রশ্নবোধক চিহ্নটা নাই, তোমাকে ধরে নিতে হবে। তাহলে আমরা শুরু করি, হোয়ার ইজ দ্য আইল্যান্ড, হোয়ার ইজ দ্য আইল্যান্ড, দ্বীপ কোথায়। এটা হচ্ছে আমাদের যেমন সেন্ট মার্টিন আইল্যান্ড, ঠিক আছে, এরকম আমাদের অনেকগুলো আইল্যান্ড আছে। মাই আই লাভ ডিস্ট্রিক্ট হোম, এই ওয়ার্ডগুলো এলোমেলোভাবে আছে, আর এই এলোমেলোভাবে ওয়ার্ডগুলো আমরা যখন সাজিয়ে দিব তখন একটা সেন্টেন্স হয়ে যাবে। তাহলে এখানে প্রথম কে আছে, আই। আই একটা ভার্ব দিতে হবে, দেখো ভার্ব কোনটা, লাভ, আই লাভ মাই হোম ডিস্ট্রিক্ট, আই লাভ মাই হোম ডিস্ট্রিক্ট, আই লাভ মাই হোম ডিস্ট্রিক্ট। যেহেতু এটা একটা অ্যাসার্টিভ সেন্টেন্স, সেহেতু আমাদের শেষে একটা ফুল স্টপ দিতে হবে। সি মারিয়া ক্যান নট দ্য ফ্লাওয়ার, এখানে সাবজেক্টকে মারিয়া, এটা কিন্তু একটা নেগেটিভ সেন্টেন্স। মারিয়া ক্যান নট, ক্যান নট সি, মারিয়া ক্যান নট সি দ্য ফ্লাওয়ার্স, মারিয়া ক্যান নট সি দ্য ফ্লাওয়ার্স। স্কুল টু সি এভরিডে গোস, তাহলে কি হলো এখানে, আই লাভ মাই হোম ডিস্ট্রিক্ট, আই লাভ মাই হোম ডিস্ট্রিক্ট। সি মারিয়া ক্যান নট দ্য ফ্লাওয়ার, মারিয়া দেখো যে আই লাভ মাই হোম ডিস্ট্রিক্ট, ডি আই এস টি আর আই সি টি, হোম ডিস্ট্রিক্ট। তাহলে দেখো তারপরে লাইন চার নম্বরটা আছে, মারিয়া ক্যান নট সি দ্য ফ্লাওয়ার্স, মারিয়া ক্যান নট সি দ্য ফ্লাওয়ার্স, মারিয়া কি করতে পারে না, মারিয়া ফুল দেখতে পারে না, মারিয়া ক্যান নট সি ফ্লাওয়ার্স। স্কুল টু সি এভরিডে গোস, তাহলে এখানে আমাদের সাবজেক্টকে সি, ভার্ব কোনটা, গোস, সি গোস টু দিতে হবে, স্কুল লিখতে হবে, সি গোস টু স্কুল এভরি ডে, সি গোস টু স্কুল এভরি ডে, সে প্রতিদিন বিদ্যালয়ে যায়। আজকে আমরা সলভ করলাম 2018 সালের যে পিএসসি পরীক্ষার প্রশ্ন ছিল, সেই প্রশ্নের 9 নং এবং 12 নং। তাহলে এই দুইটা প্রশ্ন যেহেতু আমরা সলভ করছি, তোমরা অবশ্যই কী করবে, এই রকম করে এই 2018 সাল এবং 19 সালের যে বোর্ড কোশ্চেনগুলো আছে, সেই বোর্ড কোশ্চেনের 9 নং এবং 12 নং তোমরা বসে বসে সলভ করবে। দেখবে তোমাদের ভিতরে যে সমস্যাগুলো বের হবে বা সমস্যাগুলো তুমি চিহ্নিত করতে পারবে, সেই সমস্যাগুলো তুমি আমাদের সাথে ফোনে বা কোনো কমেন্টসের মাধ্যমে আমাদের সাথে সেগুলো সমাধান করতে পারবে। তাহলে তোমরা অবশ্যই বাসায় বসে বসে এই জিনিসগুলো প্র্যাকটিস করো, তাহলে দেখবে তোমাদের সামনে এই প্রস্তুতিগুলো খুবই ভালো হবে। ঠিক আছে, তোমরা ভালো থাকবে, শুভ বিদায়।